সাহিত্যপ্রেমী বাঙালিদের কাছে সহজপাঠের বিভিন্ন ছবি এবং কবিতা খুবই জনপ্রিয়। আর এবার এই প্রিয় জিনিসগুলো দিয়েই তোমরা নিজেদের ঘর সাজাতে পারো, কারণ ক্র্যাফট জোনে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সহজপাঠ সিরিজের নানান ফ্রিজ ম্যাগনেট। তোমরা তো জানোই ক্র্যাফট জোনে আমরা নানা ধরনের হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট কমার্শিয়ালি তৈরি করি এবং সেগুলো মার্কেটে সেল করি। আজকের মিনি ব্লগে সহজপাঠ সিরিজের প্রত্যেকটি ফ্রিজ ম্যাগনেট তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কেউ যদি নিজেদের ঘর সাজানোর জন্য বা নিজেদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এই ধরনের ফ্রিজ ম্যাগনেট আমাদের কাছ থেকে কালেক্ট করতে চাও, তাহলে ভিডিওর শেষে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ডিটেলসে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও আমাদের ফ্রিজ ম্যাগনেটের আলো কালেকশন রয়েছে, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে।